কৃষ্ণ কলি আমি তারে বলি, কালো তারে বলে গায়ের লোক। মেঘলা দিনে দেখেছিলেন মাঠে কালো মের কালো হরিণ চোখ। ঘুমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পরে লোটে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তারে কালো হরিণ চোখ। কৃষ্ণ বলে আমি তারে বলি, কৃষ্ণ বলে আমি তারে বলি। চিন্তামণি কেশবিন্যাসে বাহামণি, উড়ে এসে জুড়ে বসি কালো বর্ণে কালো মেয়ে। নাম আমার সুদর্শিনী। হ্যাঁ, আমি সুদর্শিনী। বাপমার দেওয়া এই নামখানির মর্ম বুঝবার মতো জ্ঞান বা বুদ্ধি কোনোটাই ছেলেবেলায় আমার ছিল না। সকলেই বলতো ই মা কালো, শুধু গঞ্জনা আর বিদ্রুপ। তবু যৌবন এলো একদিন নিজের নিয়মে, অকারণ রোমাঞ্চ শরীরে আসে বিবাহের প্রস্তাব একের পর এক। আমাকে সামনাসামনি দেখেই খারিজ হয়ে যায় একের পর এক। সকলেই চাই ছেলের বউ হবে রূপকথার রাজকুমারী, দুধে আলতা গায়ের রং, টুকটুকে লক্ষ্মী প্রতিমা। এমনকি পাগলের বাড়ির লোকেরও পছন্দ নয় কালো মেয়ে।
আচ্ছা, কাকে তোমরা বলো রূপ? কাকে বলো সুন্দর? শুধু গায়ের রূপ, শরীরের বাঁধন? মেয়েরা কি শুধু রক্ত মাংসের তাল? তাদের মন নেই? সেই মনের রূপ নেই? আমার মনের সেই রূপখানি কেউ দেখতে পেল না, কেউ। বাপ মায়ের দেওয়া নামখানি যেন আমার জীবনের সবচেয়ে বড় পরিহাস, সুদর্শিনী। আমার মতো এই সমাজে কত কুরূপা! আমার মতো তাদের অনেকের ভাগ্যেই বিয়ের ফুল ফুটল না। কোনো দেবতার বরে কিংবা জাদুকরের ভেলকিতে তাদের কেউ সুন্দর হয়ে উঠতে পারল না। আজ বয়স পশ্চিমে হেলেছে, বার্ধক্যের দিকে চলেছি। নিজেকে নিয়ে কোনো দুঃখ নেই, এই তো বেশ আছি, একলা। তবু মাঝে মাঝে ভাবি, কেন অন্যদের মতো বিবাহের বন্ধনে কেউ জড়ালো না আমায়? কোনো যোগ্যতা নেই আমার? আমার মান অভিমান, আদর, আবদার, ভালোবাসা, চাওয়া কারোর কাছে তার কোনো মূল্য নেই? না না, আমি সুখী, সুখী আমার নিজের জগতে, একলার জগতে। শুধু বুকের ভেতর লুকিয়ে রেখেছি এই সমাজের প্রতি আমার রাগ, অভিমান, দুঃখ, কান্না। এ সম্পূর্ণ আমার নিজের গল্প, সুদর্শনের গল্প।